আমরা এখন কলকাতার পাটুলি নৌকা বাজারে ঢুকছি। তোমরা দেখতে থাকো নৌকা বাজার, নৌকার ভিতরে কত রকমের বাজার বসেছে তোমাদেরকে আজকে সব ঘুরিয়ে দেখাবো। নৌকার ভিতরে কিভাবে বাজার বসতে পারে, কেমন কেমন বাজার বসেছে, কিরকম বাজার, কি কি সেখানে পাওয়া যায়, সব কিছু আজকে তোমাদের দেখাবো। প্লিজ ফুল ওয়াচ করো, সব কিছু তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে।
আমাদের ঘোরাটোরা কমপ্লিট। এইবার একটু চিকেন চাউমিন খেয়ে বাড়ি চলে যাবো।